কাজ করার পদ্ধতি আরো সহজ ও সময়কে আরো সংক্ষিপ্ত করতে মেশিনের বিকল্প নেই বললেই চলে। এই মেশিনগুলো যে কাজগুলো করে দেয় তা আসলেই অবিশ্বাস্য। হাঙ্কলিঙ্গার, এই মেশিনটি একাই 100 জন মানুষের কাজ করতে সক্ষম। এই মেশিনটি সড়ক বানানোর সময় ইট ও পাথর সড়কের উপর বিছিয়ে দিতে ব্যবহার করা হয়। একজন মানুষ দ্বারা পরিচালিত এই মেশিনটি খুব কম সময় ও কম খরচে এই কাজ করতে পারে। লেগনিং এভি, সড়কের কোনো অংশে গর্ত খুঁড়তে অথবা সড়কের খারাপ অংশ মেরামত করতে এই মেশিন ব্যবহার করা হয়। এই মেশিনটি এই কাজটি এত নিখুঁতভাবে করে যে তাতে সড়কের বাকি অংশের কোনো ক্ষতি হয় না, যার কারণে ট্রাফিক জ্যামও হয় না। কনক্রিট রোলার, এই মেশিনটি রাস্তাকে একেবারে সমান্তরাল করে থাকে যাতে রাস্তায় কোনো গর্ত থাকে না। এটি পরিচালনার জন্য শ্রমিকদের অধিক পরিশ্রমও করতে হয় না। খুব কম সময় ও কম খরচে এটি নিখুঁতভাবে কাজ করে দেয়। পটহোলস আর পৃথিবীর প্রতিটি দেশেই সড়কের গর্তগুলো সময়ের সাথে সাথে বেশ ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে এবং সেগুলো মেরামতের জন্য এক এক দেশ এক এক রকম পদ্ধতি ব্যবহার করে। উন্নত কিছু দেশে এই গর্তগুলো লিকুইড দিয়ে পূরণ করে তার উপর বিভিন্ন রকমের নকশা তৈরি করা হয়, যা সৌন্দর্য বৃদ্ধির সাথে সাথে সমস্যাও দূর করে। ওয়ালকিং এক্সকাভেটর, এই মেশিনটির কাজ করার পদ্ধতি দেখলে আপনার এটিকে মাকড়সার মতো মনে হতে পারে, কারণ এটিতে যে পাগুলো লাগানো থাকে তা যে কোনো ডাইরেকশনে ঘুরতে পারে। সমতল ভূমি কিংবা পাহাড়ের উঁচু নিচু জায়গা সব জায়গাতেই এই মেশিনটি কাজ করতে সক্ষম।